হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু বেঙ্গলি কুইন্স পরিবার। আজকে আমরা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। তো অনেক কিছু আছে আজকে আছে খাস্তা কচুরি, তার সঙ্গে আছে ম্যাগি, মানে সব নুডলস, ম্যাগি, হ্যাঁ, চাউমিন, ম্যাগি সব একই টাইপের, একই খানদানের আছে। শুক্কাটা, আর তার সঙ্গে আছে মঞ্চুরিয়ান। এটা হচ্ছে আজকে স্পেশাল, মাম্মি ঘরে বানিয়েছে, হোমমেড। হ্যাঁ, হোমমেডই আছে। না, এইটা হোমমেড নেই, এই দুটো হোমমেড। চ্যালেঞ্জ স্টার্ট করব, লাস্টে পানিশমেন্ট আছে, দেখতে থাকো। তো তোমরা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে, দিয়ে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো এখন স্টার্ট করা যাক। कर देते हम स्टार्ट। ये 3 आइटम लेके 3, 2, 1। पहले हम खाएंगे ये कचौरी। कैसा है? मेरा भी हो गया, হয়ে গেছে আমার গাইস। এই রাউন্ডে জিতেছে আমি। তো সেকেন্ড রাউন্ডে আসছি গাইস। আমরা সেকেন্ড রাউন্ডে চলেছি। সেকেন্ড রাউন্ডে আছে ম্যাগি। স্টার্ট করে দিই। 3, 2, 1 স্টার্ট। मैगी ऑल टाइम फेवरेट।
ভিডিওটা বন্ধ হওয়ার পর মম্মির সাথে আমার পার্সোনাল কথা আছে। তো গাইস বলছিল আমি ম্যাগি চ্যালেঞ্জে জিতবো, ওটাকেও জিততে দিইনি। জিতবো বলিনি, বলে ভালো লাগে। কিছু বলার নেই গাইস, থার্ড রাউন্ড নিয়ে আসছি, কিচ্ছু বলবো না। থার্ড রাউন্ড নিয়ে গাইস আমরা থার্ড রাউন্ড নিয়ে চলে এসেছি। আচ্ছা এটা ভেজ মাঞ্চুরিয়ান। কিছু বলার নেই, স্টার্ট করে দিই চলো। 3, 2, 1 স্টার্ট। আস্তে আস্তে খাচ্ছি তাই জন্য। লাস্ট রাউন্ডে অন্তত আমি জিতেছি, এটা তো আমি খুশি। লাস্ট রাউন্ডে আমি হেরে গেছি, আমি পারছি না, কিন্তু আমি পেরে গেছি গাইস লাস্টে, আর আমি জিতে গেছি লাস্টে। কিন্তু তিনটের মধ্যে আমি একটাতে জিতেছি, তাই জন্য পানিশমেন্টটা কে পাবে? মাম্মি। মাম্মি পাবে পানিশমেন্টটা, মাম্মি পাবে না, আমি পাচ্ছি। চলো পানিশমেন্ট নিয়ে আসছি। পানিশমেন্ট রাউন্ড নিয়ে চলে এসেছি। তো পানিশমেন্টে আজকে নিয়ে এসেছি উচ্ছে, করলা, যাই বলো। তো এটাই এখন একটুখানি খেয়ে দেখাতে হবে। মাম্মি খেয়ে দেখাবে গাইস, আমি নয়। আমি একটাই হেরেছি, তুমি দুটো। স্পেশালাইজ হয়ে গেছি, কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে। এটা এটা সত্যিকারই খেতে হবে, একটুখানি খেয়ে দেখাও। এত কিছু ভালো জিনিস খেয়ে যদি লাস্টে যদি এটা খেতে হয় কেমন লাগে বলো তো? ভালোই লাগে। একটুখানি খেলেই হবে তো, একটুখানি স্বাস্থ্যের পক্ষে ভালো। আরেকটু ওটা দেখাই যাচ্ছে, দেখাতে হবে না, হয়নি, আরেকটু খেতে হবে। এটা রাখো, হাতেরটা রাখো, ওটা খেলেই হবে। দেখতে পারো, কিছু নেই।
হাতটা পাল্টে গেল না? আমি আগেও বলেছি, আমি এখনো বলছি, মাম্মির সাথে আমার পার্সোনাল কথা আছে গাইস, ছাড়বো না আমি। হয়ে গেছে তো, পানিশমেন্ট কমপ্লিট হয়ে দেখো গেছে। গাইস আমি খেয়েছি, হ্যাঁ এই দেখো এখানটা দেখতে পাচ্ছ, আর দেখতে নেই। তো পানিশমেন্ট দেওয়া হয়ে গেছে। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, প্লিজ গাইস লাইক করে দাও। লাইক করে দাও। আর তোমাদের সাপোর্টটা একটু জরুরি আমাদের, কেননা তোমরা যদি একটু সাপোর্ট করো তাহলে আমরা একটু এগিয়ে যেতে পারবো। তো কমেন্ট করবে ভিডিওটা কেমন লেগেছে, কেমন হয়েছে ভিডিওটা, শেয়ার করে দেবে ভিডিওটা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, অবশ্যই মনে করে সাবস্ক্রাইবটা করবে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এখনকার মতো টাটা, বাই বাই।